আপনাদের একটি অ্যাপস এখানে ইনস্টল করে নিতে হবে। তো প্লে স্টোরে আমরা ক্লিক করব। প্লে স্টোরে ক্লিক করে দেওয়ার পর এখানে সার্চ বারে এসে লিখব রেল সেবা স্পেস দিয়ে সেবা লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পর এখানে অনেকগুলো অ্যাপস এখানে দেখাবে। তো আমরা এটা ইনস্টল করব, রেল সেবা। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের মোবাইলে যদি এই রেল সেবা অ্যাপসটি ইনস্টল করা না থাকে আপনারা ইনস্টল করে নেবেন। আমি যেহেতু আগে থেকেই রেল সেবা অ্যাপসটি ইনস্টল করে নিয়েছি, তো সেজন্য এখানে ওপেন দেখাচ্ছে। তো আমি এখানে ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে এইরকম একটি ইন্টারফেস এখানে চালু হয়ে যাবে। তো সর্বপ্রথমে এখানে ইনস্টল করার পর আপনাদের এই অ্যাপসটির মধ্যে একটি সর্বপ্রথম রেজিস্টার করা লাগবে। তো আমি এখানে আপনাদেরকে একটু উদাহরণস্বরূপভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা রেজিস্টারে এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে রেজিস্টারে ক্লিক করে দিলাম। এখানে আপনাদের কিছু ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। প্রথমে আপনাদের ফুল নাম দিতে হবে, ইমেল দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, কনফার্ম মোবাইল নাম্বার দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। এখানে আপনাদের আইডেন্টিফিকেশন টাইপ ক্লিক করে দেওয়ার পর এখানে দুটি অপশন থাকে, একটি হচ্ছে বার্থ সার্টিফিকেট এবং এনআইডি। তো আপনারা যে কোনো একটি এখানে বেছে নেবেন। তো আমি এখানে এনআইডি দিয়ে দেখাচ্ছি। তো আমি এনআইডি কার্ডে ক্লিক করে দেওয়ার পর এখানে এই অপশনটিতে আপনারা আপনার এনআইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন এবং এনআইডি কার্ডের অনুসারে এখানে আপনাদের পারমানেন্ট অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপরে আপনার পোস্টাল কোড এখানে দিয়ে দেওয়ার পর এখানে সব কিছু হয়ে গেলে এখানে আপনারা এই রেজিস্ট্রেশনে ক্লিক করে দেওয়া হওয়ার পর আপনাদের এই অ্যাপসটি রেজিস্টার হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পর আমি যেহেতু আগে থেকে এটা রেজিস্টার করে রেখেছি, সেজন্য আমি ডাইরেক্ট এখানে এই যে নিচে দেখুন একটি অপশন আছে লগ ইন, এই লগ ইন আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে আপনাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি যেহেতু সেভ করে রেখেছি সেজন্য এখানে সেভ অপশনে এসে গেছে। তো আমি এখানে সাইন ইনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের মাঝে একটি অপশন ইন্টারফেস এখানে চালু হয়ে যাবে। তো করে দেওয়ার পর এখানে আপনাদের মাঝে এমন একটি ইন্টারফেস এখানে চালু হয়ে যাবে। এখানে আই এগ্রি এখানে অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে 4টি অপশন আছে, এই 4টি অপশন আপনাকে ফিল আপ করে দিতে হবে। এই যে ফ্রমে দেখেন সিলেক্ট স্টেশন এবং টুতে দেখবেন সিলেক্ট স্টেশন এবং ক্লাসিকে ফিল আপ করবেন এবং ডেট সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু কোথা থেকে উঠবো, যেমন ধরুন আমি ঢাকা থেকে উঠবো এবং যাব হচ্ছে সিলেটে, তো আমি এখানে সিলেক্ট করে দিলাম। এখানে ক্লাসিকে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের অনেকগুলো এখানে অপশন এখানে আসবে। তো আপনারা যে কোনো এখানে অপশন এখানে দিয়ে নেবেন। তো আমি এখানে শো কোনটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা কত তারিখে যাবেন সেটা এখানে ডেট ফিক্সড করে নেবেন। তো আমি উদাহরণস্বরূপভাবে 18 তারিখে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার ঠিকঠাক হয়ে গেলে এখানে সার্চ ট্রেনে ক্লিক করবেন। সার্চ ট্রেনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে এখানে এই অপশনটি শো করবে। তো এখানে দেখুন প্রথম এই অপশনে দেখুন কাউন্টার 27 এবং অনলাইনে 2টা, মানে এখানে সিট বুকিং এখনো হয়নি, যেগুলো হয়ে গেছে সেগুলো এখানে 00 দেখাবে। তো আমি এটা এখানে বুকিং নাও এই অপশনে ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে যেগুলো গোল্ডেন কালার এরকম কালার আছে সেগুলো বুকিং হয়ে গেছে, আর যেগুলো সাদা কালার ধারণ করছে সেগুলো এখনো বুকিং হয়নি। তো এখানে আমি টিএ এই অপশনে ক্লিক করে দিলাম। টিএ ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন গোল্ডেন কালার, মানে সবগুলো চেয়ার এখানে বুকিং হয়েছে, যেগুলো গোল্ডেন কালার ধারণ করা আছে সেগুলো বুকিং
বুকিং হয়ে গেছে। তো এখানে নিচে একটি ডান পাশে দেখুন যে এটা সাদা কালার আছে, তার মানে এই চেয়ারটা এখনো বুকিং হয়নি। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে যেহেতু একটি চেয়ার এখানে বুকিং করা বাকি আছে, তো এটার ক্লিক করে দেওয়ার পর এখানে কন্টিনিউ পারচেসে ক্লিক করে দিবেন। কন্টিনিউ পারচেসে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের সকল ডিটেলস এখানে দেখাবে। সব কিছু ঠিকঠাক হয়ে গেলে নিচে প্রসেড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কত টাকা আপনাদের নেবে, ঠিক আছে, সেগুলো এখানে শো করবে। যেমন ইউ পেড, আপনাকে এখানে পেড করতে হবে 340 টাকা। তো এখানে আপনাদের বিভিন্ন মাধ্যমে এখানে পেড করতে পারবেন, বিকাশে, নগদে, রকেটে, মাস্টার কার্ডে, ভিসা এবং ডাচ বাংলা, নেক্সটেল এখানে অপশনে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো আমি বিকাশে ক্লিক করে দিলাম। বিকাশে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখবেন যে প্রসেস টু পেমেন্ট এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে বুকিং কনফার্ম, প্লিজ ওয়েট, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে আপনাদের মাঝে এখানে নতুন একটি ইন্টারফেস এখানে চালু হয়ে যাবে। তো এখানে সরাসরি আপনাদের বিকাশে অ্যাপসে নিয়ে যাবে। তো এখানে আপনার বিকাশের নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখানে বিকাশের নাম্বারটি দিয়ে দিচ্ছি, আমারটা 01843438293 দেওয়া হয়ে গেলে এখানে এই যে নিচে দেখবেন কনফার্ম নামে একটি অপশন আছে, এই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের মোবাইলে একটি ভেরিফিকেশন কোড যাবে, ওটিপি কোড। তো আমার যে এখানে কোডটি চলে এসেছে, তো আমি এখানে বসিয়ে দিচ্ছি 34 23 12 34 12 দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আপনারা নিচে আবার কনফার্মে ক্লিক করবেন। এই কনফার্মে, তো আমি এখানে কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো এখানে পিন নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি এখানে পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আপনাদের বিকাশে পেমেন্ট করার পর আমাদের এই কনগ্রাচুলেশন এখানে জানাবে কনফার্ম হয়েছে। ভিউ টিকেটে ক্লিক করার পর এখানে এই অপশনটি এসে ডাউনলোড টিকেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই অপশনটি টিকেটটি চলে আসবে। তো এইভাবে আপনারা ডাউনলোডিং করে